সে হলো আমার পিতা, তারই কনিষ্ঠ পুত্র আমি, নাম যে আমার লক্ষ্মীধর। যখন আমি সেই ছোট ছিলাম সবাই আমাকে লখাই লখাই বলে ডাকতো। আজ আমি অনেক বড় হয়েছি, সবাই আমায় এখন কি বলে ডাকে জানো? লক্ষ্মীধর, লক্ষ্মীধর বলে ডাকে। আমি কত বড় হই সকাল। পাঠশালাতে গিয়ে আমি এমন কি কাজ করবো জানো? ওই না পাঠশালাতে যাব আমি রে, করব লেখা পড়া রে। পাঠশালাতে যাব আমি রে, করব লেখা পড়া রে। কত ধরো সঙ্গে করব খেলাধুলা পাঠশালাতে যাব আমি রে, করব লেখাপড়া। কত না বন্ধুরা সঙ্গে করব খেলাধুলা। করবো খেলাধুলা? না না, আমি আর বেশি বিলম্ব করবো না। এই চম্পকনগরের প্রবাসীরা, আমার পিতা মাতা সবাইকে ঘুমিয়ে পড়েছে। আমি এখন কি করি? আমার শয়ন মন্দিরে আমি বিশ্রাম করি। শীতকাল হইলে যে আমাকে পাঠশালাতে যেতে হবে। আমি আর বেশি বিলম্ব করবো না। ব্যাংকের বসগুলা ঠিক করেন না, কি হলো? এদিককার বসটা হেল হেল এবার পয়তা কোহত্র নাম করে কৌশলার নদী ধরে যায় কামহনা পালার বাসর ঘরে। যায় কামনা বালার বাসর ঘরে।
ঠোঁটে বুকে বুকে কতই না চুম্বন করে ঘুমের ঘরে করিল মিলন হে ঠোঁটে ঠোঁটে বুকে বুকে কতই না চুম্বন করে ঘুমের ঘরে করিল মিলন হে প্রভাত হয়ে উঠিয়া ভোরে এসো বালা সরোবরে সরোবরে হইবে মিলন হে প্রভাত হয়ে উঠিয়া ভোরে এসো বালা সরোবরে সরোবরে হইবে মিলন হে কামনা চলিয়া যায় লোহায় চেতন পায় স্বপ্ন দেখে হইল বেকুল হে রে কামনা চলিয়া যায় লোহায় চেতন পায় স্বপ্ন দেখে হইল বেকুল হে এবার জগত জীবন ঘনে বালা ভাবে মনে মন রজনী পুভাবে কতক্ষণ না হে জগত জীবন ঘনে বালা ভাবে মনে মন রজনী পুভাবে কতক্ষণ না হে ওঠো বালা, ওঠো। আর ঘুমে থেকো না বালা। ওঠো, ওঠো বালা, ওঠো। এসো বালা, এসো। ওই সরোবরের ঘাটে তোমায় আমি প্রেমালিঙ্গ দেব বালা। আর ঘুমে থেকো না বালা। এসো বালা, এসো বালা, এসো বালা। সুন্দরী, সুন্দরী, তুমি আমায় একা ফেলে কোথায় যাচ্ছ? দাঁড়াও সুন্দরী, দাঁড়াও, আমি আসছি। তুমি যে আমাকে বললে আমায় একা রেখে যেও না। এসো, এসো সুন্দরী, দাঁড়াও। তুমি আমাকে দিঘির সরোবরে যেতে বললে, তুমি আমাকে নাকি প্রেম ও ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবে। আমি আসছি সুন্দরী, দাঁড়াও, দাঁড়াও সুন্দরী, আমি আসছি। একে এখনো যে অনেক রাত রয়েছে, এই রাত্রের ভিতরে আমি যাব কি করে ওই দিঘির সরোবরে? ও হেঙ্গালে নিশি, তুমি একটিবার প্রভাত হয়ে যাও। ও হেঙ্গালে নিশি, তুমি একটিবার প্রভাত হয়ে যাও। নিশি পোহার রে পোহার, ওই রকম কি লাই ডাকেছে অনেক দূর
তোরা কেউ যাবি আমার সাথে জল ভরতে? না না, এত ভোরবেলা তো কেউ মনে হয় যাবে না, তাই আমাকেই যেতে হবে। কিন্তু এভাবে যে যেতে ভালো লাগছে না, তাই তো একটি গানে তালে তালে আমি নৃত্য করতে করতে যাবো ওই সরোবরে। আরে ও রে মাটির কলসা, তোমায় নিয়ে যাব সরোবরে। আরে ও রে মাটির কলসা, তোমায় নিয়ে যাব সরোবরে। সরোবরে এলে আমার তো বাড়িতে যাওয়ার ইচ্ছা করে না, কিন্তু না না, বেশি বিলম্ব করে যাবে না, বাড়িতে আমার বর আছে। আমি যদি এখানে বেশি বিলম্ব করি তাহলে আমার বর আমাকে বড্ড গালাগালি করবে। না না, বেশি বিলম্ব করা যাবে না, তাড়াতাড়ি কলসে জল ভরে স্নান করে আমি বাড়ি ফিরে যাবো।
এই তো সেই সুন্দরী যে আমাকে শয়ন মন্দিরে স্বপ্ন দিতে গেছিল আর প্রেমই আলিঙ্গর দিয়ে ভরিয়ে দেবে, কিন্তু না না, আমি তার সাথে কথা বলবো কি করে? তবে যাই করে হোক তার সাথে তো আমি কথা বলেই যাব, সে ছলে বলে কৌশলে। আমি পাগল হইলাম রে ওই না স্বপ্ন দেখি ধৈর্য নাহি ধরে প্রাণ হাই সুন্দরী দেখিয়া আমি পাগল হইলাম রে। ভরা কলসর জল দেখে লেগেছে পিয়াস হায়রে, রূপা দেখে পাগল হইলাই আমি কোকিলাই বিলাস। ভরা কলসর জল দেখে লেগেছে পিয়াস, আর তোমার সুন্দর ভরা কলসর জল দেখে আমার বড্ড পিপাসা পেয়েছে সুন্দরী। কেন এত বড় সরোবরে ঘাট রয়েছে, সেখানে গিয়ে তুমি জল খেতে পারছো না? সত্যি তো, সামনে রয়েছে সরোবর, সরোবরে না গিয়ে আমি তোমার কাছে কেন জল চাচ্ছি? তুমি কি ভুলে গেছো কেউ যদি জল পান করতে চায় তাকে জল খাওয়াতে হয়? ও সুন্দরী, আচ্ছা, তুমি তাহলে সেই কথা জানো? হ্যাঁ ঠিকই তো, তুমি তো ঠিকই বলেছো। আমার গুরুজন বলেছে কেউ নাকি জল খেতে চাইলে তাকে জল খেতে দিতে হয়। না না, আমি তোমাকে জল দেব, কিন্তু শোনো, বলো। আমি যে এতটা পথ এত ভোরবেলা এসে এখানে সরোবরে এসে আমার এই সুন্দর কলসায় জল ভরে নিয়ে যাচ্ছি, এত সস্তা তো আমি খেতে দিতে পারবো না। সুন্দরী, তুমি আমাকে এমনি জল খেতে দেবে না? না না, বলো। দিতে পারবো না। আমাকে এমন কি কাজ করতে হবে? তোমাকে কি কাজ করতে হবে? হ্যাঁ সুন্দরী, তবে বেশ, আমি জানি তুমি আমার সুন্দর কলসে জল খেতে একটু না হলেও কষ্ট করতে পারবে। তবে বেশ, তোমাকে কি করতে হবে শোনো। বলো। তোমাকে আমার পাশে এসে তোমার পাশে যাব, হাঁটু পেরে হাঁটু বাড়বো, দু হাত পেতে দু হাত পাতবো, আমি শ্বশুর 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 করে দেব, তারপর আর তুমি ঢক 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 করে গেলবে। কেমন? সত্যি? আচ্ছা ঠিক আছে, আমি তোমার কাছে যাব, তোমার পাশে বসবো, তোমাকে জড়িয়ে ধরবো, চপ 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 করে কিস খাবো। এই অসভ্য, এত ভোরবেলা আমার রাস্তা আটকে তুমি কি সব কথা বলছো তুমি? তাহলে কি করব? তোমাকে আমার পাশে এসে তোমার পাশে যাব, তারপর শুরু করে দেব। হ্যাঁ, আর তুমি তারপর? ঢক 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 করে গেলবে। আচ্ছা ঠিক আছে, আমি তোমার কাছে যাব, দু হাঁটু মারবো, দু হাত পেতে, তুমি সুরসুর করে দেবে, আমি ঢক ঢক করে খেয়ে নেবো। আচ্ছা ঠিক আছে, আমি এটাই তো চাইছিলাম। আচ্ছা সুন্দরী দাও। আচ্ছা ঠিক আছে, আমি এত কষ্ট করে এলাম এত ভোরবেলা, তাও আমার আমার আমার
আসছে তোমাকে আমি সারা জন্মের মতো জল খাবো। আচ্ছা সুন্দরী, তুমি বিড়বিড় করে কি বলছো? আমি কিছু বলিনি তো, আমি আমার মনের সাথে আমার কথা বড়তে বলছি। পিপাসা পেয়েছে, আমাকে জল দাও। হ্যাঁ, অবশ্যই দেব। কেন, বসো বসো। এই জানোয়ার! কি দেখছো নাকি? তোমার ভরা কলস জল সুন্দর তো, তাই নিজেকে ধৈর্য ধরতে পারছি না, একটু চেয়ে চেয়ে দেখছি। আচ্ছা আচ্ছা, তাহলে সেই কথা নাকি? আমার কলসটা এখানে আছে, এখানে আছে রে, আমার নিচে নেই রে। ও সত্যি তো? আচ্ছা দাও। বেশ। এই জানোয়ার! তুই কি জল খাবি? নাহলে আমি চলে যাচ্ছি। আচ্ছা দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, বড় পিপাসা পেয়ে গেছে, আমাকে আগে জল পান করাও। বেশ, তোমাকে আমি সারা জীবনের মতো জল খাওয়াবো। তবে বেশ, দু হাত পাতো, আমি চলে যাবো। আচ্ছা দাঁড়াও, কত সুন্দর। দু হাত পেতে, দু হাত পেতে কিন্তু একেবারে সারাবার ঘাট রয়েছে, সেখানে দিয়ে তুমি জল খেতে পারছো না। একটা সুন্দরী নারীকে দেখে তুমি পথ আটকে বলছো আমাকে জল খেতে দাও। কি বলবো? তুমি কি ভুলে গেছো সেই কাল রাতের কথা সুন্দরী? কাল রাতের কথা? হ্যাঁ, কালকে তুমি আমার স্বয়ং মন্দিরে স্বপ্ন দিতে গেছিলে, এমনকি আমার দুগালে দুটো লিপকিসও করছিলে, তার প্রমাণ রয়েছে। একই কথা বলছো? হ্যাঁ সুন্দরী, আর তুমি কি বলছো লজ্জার কথা? লজ্জা তো নারীরা ভূষণ পুরুষকে মানায় না। কি বলছো? হ্যাঁ, যত বড় বোধ নয় তত বড় কথা। কি বললে? তুমি আমার শয়ন মন্দিরে এমন কি কাজ করেছো জানো? আমিও জানতে চাই, আমি তোমার সাথে এমন কি কি করেছি? আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো। ওই না স্বপ্ন দিয়াছো সুন্দরী শয়ন মন্দির হয় রে। স্বপ্ন দিয়াছো সুন্দরী শয়ন মন্দির হয় রে। আসিতে বলেছ আমায় দিগির সরোবরে হায় রে। স্বপ্ন দিয়াছ সুন্দরী শয়ন মন্দিরে, আসিতে বলেছ আমায় দিগির সরোবরে। স্বপ্ন দিয়াছ সুন্দরী ওই শয়ন মন্দিরে, আর আসিতে বলেছ আমায় এই দিগির সরোবরে। আসতে বলো তুমি আমায় এখন অপমান করছো। এই জানোয়ার, শোন, আমি তোমাকে স্বপ্ন দেখাতে যাইনি। কি বলবো? আমি তো কালকে রাত্রিবেলা ঘুমাতেই উদ্দেশ্য হয়নি, আর তোমাকে আমি নাকি লুকিয়ে লুকিয়ে তোমাকে স্বপ্ন দেখাতে গেছি। হ্যাঁ সুন্দরী, তবে বাবা, আমার একটা কথা শোনো। বলো। নাব হলো বচন বালা রে, বানিয়ার দুলাল হয় রে। নাব লোক বচন বালা রে, বানিয়ার দুলাল হয় রে। আমাকে তোর ভন্দবালা লোকে না বলিবে ঢাল হয়। না বলো বচন বালা রে, বানিয়ার দুলা। আমাকে তোর ভন্দবালা লোকে না বলিবে ভাল। আচ্ছা না বলো খুব উজ্জ্বল বলা রে, ওই না বানিয়ার দুলাল, আর আমাকে মন্দ বলা, এই লোকে না বলিবে ভাই। সত্যি, আমি যদি মন্দ বলি তাহলে তোমার সকালে মন্দ বলিবে। আচ্ছা সুন্দরী, তাহলে ঠিক আছে, তবে যাওয়ার পূর্বে
আমায় একটা কথা বলে যাও। কথা হ্যাঁ, শোনো। বলো। ওই না কার ঘরে সুন্দরী কন্যা